কোথায় রইলে আমি দোতারা এবং বাঁশির আওয়াজটা আমার চাইতে বেশি পাচ্ছি, ওদের কমাতে হবে না, আমারটা একটু বাড়িয়ে দেন, লেভেলটা একটু বাড়িয়ে দেন। ওরে ভাবতা গোটয়া ভা তরঙ্গে আমার এসে কি নারাইলা গাও তোরি এসে এসে কি নারাইলা গাও তোরি কোথায় রইলে কান্ডারি কোথায় রইলে দয়া কান্ডারি যতই করিয়া পুরাণ ও দয়া তথাপি মন তুমি হে না যতই করিয়া পুরাণ ও গুরু তথাপি মন তুমি আমায় মারিলে মরি নিতান্ত গুরু আমায় মারিলে মরি নিতান্ত আবার রইলে এ দয়া কান্ডারি কোথায় রইলে এ দয়া কান্ডারি
পাপীকে করিতে তারো ও গুরু নাম ধরেছ পতিত পাবন পাপীকে করিতে তারো। গান শুনছেন? গান কি ভালো লাগছে আপনাদের? এত সুন্দর একটা আসরে আসলেন, রাতব্যাপী গান শুনবেন। গান শুনে যদি কোনো বস্তু না নিয়ে চলে গেলেন, কোনো লাভ আছে? আসলে কিন্তু লাভ নেই, শুধু রাত্রি জাগরণ, শরীরটা নষ্ট করে। তো সাধকের গান শুনতে এসেছেন, একজন সাধিকার আশ্রমে এসেছেন, কিছু তো নিয়ে যেতে হবে। সাইজি বলছেন, যতই করি অপরাধ তথাপি মোর তুমি হে নাথ। আমি যত অপরাধী করি, আমার স্রষ্টাকে আমাকে ফেলে দিতে পারবেন? আমি পৃথিবীর নিকৃষ্টতম জীব হই না কেন, আমার রিজিকের মালিক তো আল্লাহ। তিনি কিন্তু আমাকে না খাইয়ে রাখবেন না, কোনো না কোনো হালে আমার রিজিক তিনি জোটাবেনই। যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার মানুষ কবিতার মধ্যে বলছেন, ৮০টা বছর কেটে গেছে আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। ৮০ বছরের বৃদ্ধ সারা জীবনে কখনো আল্লাহ নাম ধরে ডাকে নাই, কখনো স্রষ্টার দরবারে দুহাত তুলে প্রার্থনা করে নাই, কিন্তু ৮০ বছর তিনি বেঁচে আছেন। কোনো না কোনোভাবে তার রিজিক কিন্তু মালিক জুটিয়েছেন। তাই বলছে, আমায় মারিলে মরি নিতান্তই, আবার বাঁচাইলে বাঁচতে পারি, তোমার হাতেই তো সব কিছু। তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে আমি মরে যাই, যদি আমাকে বাঁচিয়ে রাখো দয়া করে তাহলে আমি বেঁচে থাকি। তাই আমার মতো পাপীকে তরাতে তুমি পতিত পাবন নাম ধরেছ। পাপীকে করিতে তারো ও দয়া নাম ধরেছ পতিত পাবন। আমি ওই ভরসায় আছি যেমন, গুরু আমি ওই আছি যেমন, যেমন চাঁদকে মেঘ নেহারি, যেমন চাঁদকে মেঘ নেহারি, কোথায় রইলে হে দয়াল কান্ডারি, কোথায় রইলে হে দয়াল সকলে রে নীলে আরে ও দয়া আমারে না চাইলে সকলে রে নীলে আরে ও গুরু
আমারে না চাইলে ফিরে ফকির লালন বলে সংসারে ফকির লালন বলে সংসারে দয়াল আমি কি এতই ভারী গুরু দয়াল আমি কি এতই ভারী কোথায় রইলে কোথায় রইলে এ দয়া কান্ডারি এ ভবতারঙ্গে কোথায় রইলে দয়াল কান্ডা